সেদিন দুপুরে রান্নার কাজে খুবই ব্যস্ত ছিলাম। ছোট্ট সেই মেয়েটিও দুষ্টুমি মাত্রা বাড়িয়ে দিয়েছে। মেয়েকে একটা চড় দিয়ে বললাম, এখান থেকে যাও তো, আমাকে আর বিরক্ত করো না। মেয়ে কান্না শুরু করে দিল। কান্নার শব্দ শুনে তার দাদু এসে মেয়েকে নিয়ে গেল। কিছুক্ষণ পর গিয়ে দেখি তার দাদু মেয়েকে সান্ত্বনা দিচ্ছে যে আমার সোনা দাদুকে কে মেরেছে? তোমার মা মেরেছে তো? তোমার মাকে এ বাড়ি থেকে বের করে দিব। এটা তোমার মায়ের বাড়ি না, এটা আমার বাড়ি। তখন মেয়েটি তার দাদুকে বলল, এটা যদি তোমার বাড়ি হয় তাহলে আমার বাড়ি কোনটা? তখন তার দাদু বলল, এটা তোমারও বাড়ি। তখন মেয়েটি আবারও বলল, এটা কি বাবারও বাড়ি? তখন দাদু বলল, হ্যাঁ, এটা তোমার বাবারও বাড়ি। তখন মেয়েটি আবারও বলল, এটা কি তোমার দাদুর পিসির বাড়ি? তখন দাদু বলল, হ্যাঁ, এটা আমার দাদুর পিসিরও বাড়ি। এই দেখে আমি চলে গেলাম রান্নার কাজে। রান্না শেষ করে দুপুরে খাওয়া কমপ্লিট করে মেয়েকে নিয়ে বিছানায় গেলাম। মেয়েকে ঘুমানোর জন্য চেষ্টা করছি। তখন মেয়েটি আমাকে বলল, মা, এটা যদি তোমার বাড়ি না হয় তাহলে তুমি এখানে থাকছো কেন? হঠাৎ মেয়ের এই কথা শুনে আমি আমার শৈশবের দিকে চলে গেলাম। শৈশবের দিকে তাকাতেই দেখলাম যে আমার কত সুন্দর স্মৃতি। আমার ভাই বোনের সাথে কত সুন্দর খেলা করতাম। ওই বাড়িতে ছোট থেকে বড় হয়েছি। ওইটা ছিল আমার রুম। ওই জানালাতে কত খেলতাম, ওইদিকে কত সুন্দর থাকাতাম। ওই বাড়িতে শৈশব থেকে বড় হওয়ার পর সবাই বলতো যে মেয়েদেরকে বড় হলে বিয়ে দিতে হয়, আর এটা তোমার বাড়ি না, তোমার শ্বশুর বাড়ি তোমার আসল বাড়ি। এগুলো শুনে বড় হলাম। বিয়ের পর অনেকেই আমাকে বলতো, তোমার বাড়ি কোনটা? তো আমিও অন্য 5 জনের মতো বলতাম, ওইটা আমার শ্বশুর বাড়ি আর ওইটা আমার বাবার বাড়ি। যেই বাড়ির মানুষেরা আমাকে স্বপ্ন দেখিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়েছে তারা হয়তো জানিই না কত বছর যে লেগে যায় শ্বশুর বাড়িকে নিজের বাড়ি বানাতে। শ্বশুর বাড়ির মানুষেরা কথায় কথায় বলতো, এটা কি তোমার বাবার বাড়ি পেয়েছো? বাবার বাড়ি থেকে কিছু শিক্ষা পাও নাই? এটা কি তোমার নিজের বাড়ি পেয়েছো? এটা আমাদের বাড়ি, আমাদের নিয়ম অনুযায়ী চলতে হবে। হারে, তোমরা যদি অন্য মেয়েকে এ বাড়িতে এনে তার নিজের বাড়ি বলার অধিকার দাও না, তাহলে অন্য মেয়েদেরকে তোমরা আনোই বা কেন? এগুলা মনে মনে কিছু কথা জাগতো, কিন্তু মুখ ফুটে বলতে পারতাম না। অভ্যাসে পরিণত হলো। শ্বশুর বাড়ির অনেক